আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটি একটি টয়োটা নোহা গাড়ির গিয়ারবক্সটিতে একটু ঝামেলা রয়েছে, গিয়ার শিফটিং হয় না। তো এর জন্য আমরা গিয়ারবক্সটি খুলে নিলাম। খোলার পরে সব কিছু চেক করলাম। চেক করার পরে দেখলাম যে সব কিছু ঠিক রয়েছে, কিন্তু ভালভ বডিটায় সমস্যা রয়েছে। এর জন্য আমরা ভালভ বডি ওয়াশ করব। তো সবাই দেখুন কিভাবে ভালভ বডি ওয়াশ করা হয়। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালভ বডি ওপেনিং এবং ফিটিং দুটোই আমাদের ভিডিওতে দেখানো হবে, তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটি লাইক করেননি অবশ্যই একটি লাইক করে নেবেন। এটা হলো ভালভ বডি, তো আমরা খুলে নিচ্ছি এখন। তারপর ওয়াশ করব। ওয়াশ করার পরে আবার ফিটিং করা হবে।